আপনি কি জানেন যখন আমরা হাঁচি দেই তখন লক্ষাধিক ব্যাকটেরিয়া আমাদের নাকের ভেতর থেকে বেরিয়ে যায়, কিন্তু কিভাবে? অবশ্যই এতগুলো ব্যাকটেরিয়াকে বার করতে খুব এনার্জির প্রয়োজন হয়। আপনাদের জানার জন্য বলে রাখি, কোনো মানুষ যখন হাঁচি দেয় তখন তার হাঁচির স্পিড রাশিয়ার S-400 ডিফেন্স সিস্টেমের রকেটের সমান, অর্থাৎ 300 কিলোমিটার প্রতি ঘন্টায় হাঁচির সঙ্গে বাতাস এবং ব্যাকটেরিয়াগুলো বেরিয়ে যায়। 300 কিলোমিটার প্রতি ঘন্টায় হাঁচির স্পিড, আপনি ভাবতে পারেন? এই তথ্যটি আপনাকে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা রেগুলার এই ধরনের নলেজেবল ভিডিওগুলি আপলোড করে থাকি।